ফ্রেন্ডস, যে মেশিনটার আপডেট দিয়েছিলাম কদিন আগে, সেই মেশিনটা রেডি হয়ে গেছে। এটা একটা 200 ওয়াটের হাই কোয়ালিটির স্টিরিও অ্যাম্পলিফায়ার মেশিন। এই মেশিনটা 200 ওয়াট নর্মাল মেশিনে যে কম্পোনেন্টস ইউজ হয় তার থেকে অনেক হাই কোয়ালিটির কম্পোনেন্টস ইউজ হয়েছে। 1000 ওয়াট করে ড্রাইভার বোর্ড ইউজ হয়েছে, দুটো ড্রাইভার বোর্ড, স্টিরিও ভিউমিটার আছে। প্লাস এই চ্যানেলটা সাবউফার মোড, নর্মাল মোড করা যাবে। এই চ্যানেলটা নর্মাল মোডেই চলবে। দুটো চ্যানেলের জন্য আলাদা আলাদা বেস, ট্রেবল, মিড অপশান করা আছে। এইটা করা আছে সাবউফারের জন্য, ওপর দিকে তুলে সাবউফার, নিচের দিকে না বলে নর্মাল চলবে। আর এটা হচ্ছে অন অফ সুইচ করা আছে, হাই অ্যাম্পিয়ারের দেওয়া আছে অন অফ সুইচটা। হাই অ্যাম্পিয়ার ব্রিজ রেক্টিফায়ার থেকে শুরু করে ওভারহিট প্রোটেকশান থেকে শুরু করে সমস্ত কিছুই দেওয়া আছে, যাতে ওভারহিট হলে মেশিনটা কোনো প্রবলেম না আসে। এবং হাতে বাঁধানো পিওর কপার ট্রান্সফর্মার দেওয়া আছে। ঠিক আছে, তো আগে সাউন্ডটা শুনে নিই মেশিনটার। চলুন শোনা যাক। এটা হচ্ছে ট্রেবিল, আর এটা হচ্ছে মিড। এবার এই চ্যানেলটা শুনবো। এটা বেস, এটা বেস। এটা হচ্ছে ট্রেবিল। আর এটা হচ্ছে মিড। এবার এই চ্যানেলটার সাথে, নর্মাল চ্যানেলটার সাথে সাবউফার মোড করে চালাবো। এটা নর্মাল মোড। এটা চালাই আগে সাবউফারটা। এটা নর্মাল মোডে চলছে, এটাকে তুলে দেবো, সাবউফার হয়ে গেল। এটা সাবউফার চলছে, এখানে যে বক্সটা আছে এই বক্সটা চলছে। এটা সাবউফার মোড করা আছে, এর সাথে নর্মাল। সাবউফারটা বন্ধ করে দিলাম, এটা সাবউফারটা বাড়াচ্ছি। এটাকে আবার নর্মাল মোড করে দেবো। এটাকে নামিয়ে দিলে, এর উপর দিয়ে তুলে দিলে সাবউফার হয়ে যাবে। আবার নর্মাল মোড করে দেবো। তো মেশিনটা সাউন্ড টেস্ট শুনলেন, তো গানটা বন্ধ করি। তো মেশিনটা সাউন্ড টেস্ট শুনলেন, কেমন হয়েছে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমার কাছে কোনো সাবউফার নেই। এই যে এই বক্সটা যে চলছে, আর নিচে আর একটা বক্স রাখা আছে এখানেতে। এই দুটো বক্স হচ্ছে নর্মাল 200 ওয়াট করে স্পিকার। এক একটা স্পিকার হচ্ছে 200 ওয়াট করে আছে, নর্মাল স্পিকার। তো নর্মাল স্পিকারে কোনো দিনই সাবউফারের প্রপার যে আওয়াজ সেটা পাওয়া যায় না। তবুও মেশিনটা যেহেতু কোয়ালিটি কিছুটা হলেও হয়েছে, বা আপনারা শুনে বলবেন কীরকম সাউন্ড হয়েছে, তো তার জন্যে তবু সাবউফারের সাউন্ডটা স্পিকারে বোঝা যাচ্ছে। নইলে সাবউফার ছাড়া কোনো দিন সাবউফারের প্রপার সাউন্ড হবে না। যখন এটা প্রপার সাবউফার লাগানো হবে তখন আরও বেটার কোয়ালিটির সাউন্ড পাওয়া যাবে। তো যখন সাবউফার চালাবে এই চ্যানেলটা থেকে, তার জন্যে প্রত্যেকটা ভলিউম আলাদা করে দেওয়া হয়েছে, যাতে অ্যাডজাস্ট করা যায়। বেস, ট্রিবল, মিড সব অ্যাডজাস্ট করা যায়, কারণ সাবউফারের বেসটা বেশি হয়। আর নর্মালেও করা আছে আলাদা করে।
দুটো চ্যানেল, টোটাল 8টা ভলিউম করা আছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা ভলিউম করা আছে দুটো চ্যানেল নিয়ে। আর এখানে সাবউফার অপশান করা আছে, নিচের দিকে থাকলে নর্মাল মোডে চলবে, ওপর দিকে করলে সাবউফার মোডে হয়ে যাবে। আর এর অক্সের লাইন ইনপুট আউটপুট করা আছে এখানে, এটা হচ্ছে মিক্সার থেকে চালাবার ইনপুট, এটা আউটপুট, এখানেও সিডি কানেক্টর করা আছে। তো আশা করি আপনাদের সকলের ভালো লাগলো। যদি কারোর এরকম মেশিন দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা হাওড়া আমতা, ফোন নাম্বার 6295756865, 6295756865। আর কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই এই নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ।